আজকের কুয়াশাটা দেখছেন কি পরিমাণ সৌন্দর্য। এই কুয়াশার আসলে শীতেরও কিন্তু সৌন্দর্য আছে। এই যে কুয়াশা, এত সুন্দর কুয়াশা, এটারও তো সৌন্দর্য আছে, তাই না? সো যারা ফজর নামাজ পড়ছে, সকাল সকাল উঠছে, আমি আশা করি তারাই আজকের সৌন্দর্য, এই কুয়াশার সৌন্দর্যটা উপভোগ করতে পারছে। আর যারা বেনামাজি ঘুমায় রয়েছে, তারা কি এই সৌন্দর্য উপভোগ করতে পারবো? জাস্ট কুয়াশাটা দেখেন কি পরিমাণ ঘন।